নমস্কার। আমরা কবি সুধেন্দু মল্লিকের কয়েকটি কবিতা পড়ব। কবির নাম সুধেন্দু মল্লিক। দেখা যাক কটি কবিতা পড়তে পারি। পড়শি। প্রতিবেশী চলে গেলে কেন জানি না পাড়ায় এক পাশে বড় তাড়াতাড়ি নামে অন্ধকার। জলে নিঝুম ঘুমের মোমবাতি। কে নিঃসঙ্গ হয়ে গেল, পড়শি না আমি? কোথায় বাতাসে ভাসে নিস্তরঙ্গ ফুলের সুবাস? হতে পারে ধূপ, অচিহ্ন দহন। নিশ্চুপ আকাশে নক্ষত্রের শাশ্বত আসন। শুধু দু একটি ভাগ্যহীন ঝরে পড়ে খসে যায়, অনন্তের অশ্রুতে মিলায়। পড়শি কোথায় গেল সুখ শান্তি অর্থের বলয়ে? কিংবা এক শূন্য হতে আর এক সুদীর্ঘ শূন্যতায়? বিরহ। এ পবনে আমার ভবনে আজ কেবল বিরহ। মিলন নয়, প্রতীক্ষা দুঃসহ। অনন্ত বিচ্ছেদ, অভিশাপে দুঃখ খেদ। অনল অধিক অনুতাপে দহমান স্মৃতির উদ্যান। প্রতিপলে তীব্র জলে অবাঘী প্রত্যহ। ভবন বিরহ। প্রতিপলে তীব্র জলে অবাঘী প্রত্যহ, ভবন বিরহ। পরের কবিতা সুবর্ণ রেখায় স্বর্ণ গোধূলি। কপলে পড়ল স্বর্ণচ্ছটা, তোর নাম কি রে গোধূলি? এত সুন্দর সাজালি আমাকে, পেলি কোত্থেকে রং তুলি? দে না একবার সাজাই কাউকে, নাম শুনে তোর কাজ কি? তাকে না সাজিয়ে সাজব কি সুখে গোধূলি? জানিস প্রেম কি? পরের কবিতার নাম রায়। অযথা বৃষ্টির মতো ছেয়ে দিয়ে যাব বন উপবন। 10 দিকে ধারাপাত, সহস্র ঝর্ণায় নেমে যাব। সংসারের ফসলের সুখ স্বপ্নে সেই শব্দে সবাই ঘুমোবে। শুধু এক অতৃপ্ত কিশোরী রায় জেগে আছে ঝরকায়। সেভাবে কেন বৃষ্টি আজ এত স্বচ্ছ নম্র শান্তিতে প্রস্তুত? কেন নেই অশনি বিদ্যুৎ? বাধা প্রতি পথে, প্রতি বৃক্ষ ক্রূরতায় ক্রূর। তাহলে ঘুমাতাম আমি, সে আসছে। রাত যেন না হয় প্রভাত, দরজায় তুমুল শব্দের ধ্বনি। সে এসে বলতো, ওঠো রায়, দেখো এসে গেছি রাজার কুমার হরণের ঘোড়া নিয়ে। তারপর ভেঙে পড়ত আলোর নিষ্ঠুর তমসায়। বৃষ্টি কাঁদিত সুখে নয়ন ধারায়। পরের কবিতাটি ঝড়। শতদ্রু নদীর তীরে দেখা হলে এ জন্মের যত ক্ষোভ শান্ত হতো। কেননা অমনি ছবি গাঁথা ছিল স্বপ্নের দেওয়ালে। শতদ্রুতে ভেসে গেলে মানুষ ফেরে না,
বুঝি আর মুছে যায় বাসনা ফেরার। শতদ্রুতে ভেসে গেলে মানুষ ফেরে না আর বুঝি, মুছে যায় বাসনা ফেরার। বুকের কপাটে তালাবন্ধ শ্বাস, তবু তার আগে সূর্য নামা। গম সরিষার মাঠে সবুজে সবুজে দেখাতো অনন্ত হতো বুঝ ও অবুঝে। সে তো কখনো হবার কথা নয়, কোথা সে সময়। স্রোত নিয়ে গেছে, নদী রেখে গেছে ফাটলের অহংকার। স্রোত নিয়ে গেছে, নদী রেখে গেছে ফাটলের অহংকার। তাই দেখা হলো বেলেঘাটা নস্কর গলির পরিচয়ে। ডাস্টবিনে ভনভনে মাছির দুপুরে, শুকনো আঁশের রক্তমাখা পালকের আতপ্ত ধিক্কার গন্ধে নিয়তি নিয়ত। মোড়ে সেই তো আমার মঞ্চ অবলোকনের। তুমি খুব ধীরে যাচ্ছ, ঘুড়ির ছায়াটি যেমন স্বভাবে কাঁপে ওঠে নামে। পরনে সামান্য শাড়ি, ম্লান অসামান্য বসন্ত স্মরণে। ওই তো আমার বার্ধক্যের বলিরেখা, তুমি একা। যেন কি বলতে গিয়ে, তোমাকে থামাতে গিয়ে হোঁচট হোঁচট। পাথরে গড়িয়ে যায় গড়াতে গড়াতে কানে, অর্ধ চেতনায় শুনি 1,00,000 পুরোহিত ভন ভন মাছির ওষ্ঠে মন্ত্র পড়ছে। জগতের যত রহস্য শাস্ত্রের মৃত পংক্তি খুঁজে খুঁজে আমার কল্যাণে বলছে, শোনো যজমান। ওরে নষ্ট কলাপাতা, ঝড় এলো কলকাতায় আকাশ প্রমাণ। শতদ্রু নদীর আহ্বান। গোপন। নীল আকাশের মুখ ঢেকে দিতে চায় কালো মেঘ। ও কালো মেঘের বুক চিরে হেসে ওঠে বিদ্যুৎ নিঃসনে। অনন্ত দুঃখের বিস্তৃতি ঢেকে দিতে পারে, পারে কি অনন্ত সুখ? বৃষ্টি ঝরে রহস্যের অস্পষ্ট গোপনে। পুরনো রেকর্ড। দেবব্রত কেন বিরহের প্রার্থনার গান করো? কেন যে শোনাও অবিরত? আমার কবির কথা মনে পড়ে, যেন মেঘভার বৃষ্টি মাঠ জুড়ে। কবিরও কি সংসার ছিল, ছিল ছেলে মেয়ে বাড়ি? সে কি ছিপ ফেলে বসে থাকতো সারাদিন? ছিপে উঠে আসতো টকবগে চঞ্চল মাছ, বলতো, কেন ডাকছো? এলাম তোমার টানে। ডায়মন্ড হারবারে মুন্সেফ বাবুর বাগানে খেজুর পাতার চিক জানালায় সূর্য একদিন হেসেছিল। আজ পড়ে আছে ম্লান ডেক চেয়ার, ঘাসের ছায়া, ছায়া ভরা রাত্রি, নিঃশ্বাস বাজে প্রতি পলকের শব্দে। স্মৃতি পিছু ফিরে যায়। দেবব্রত, কেন বৃষ্টি বিরহ বেদনার প্রার্থনার সুরগুলি তোমার গলায় ঝরে পড়ে অবিরত শীতের পাতায়? চাবুক। স্মরণ কি শিলালিপি কিছুতে মোছে না? ধুলো দিয়ে ঢাকো, লেপে দাও কালিতে অঙ্গারে। আসুক না বৃষ্টি, নামুক না হৃদয় সঞ্চারী কৃষ্ণ মেঘের বিমান রুখু জমিটার বুকে। কপাল মোচন করে কে আসছে? কোথা যেন বাজে বৃক্ষের শাখায় ভৃঙ্গের ডানার ধ্বনি। সে কি মুখ? সে কি সুখ? সে কি এই শরীরে আগুন, আগুনের জ্বালা আনবে? পিঠ ছিঁড়ে সম্রাটের আরক্ত চাবুক।
অমরতা। ধুলো আর কুয়াশায় তুমি শুয়েছিলে। দর্পণ যেন আকাঙ্ক্ষিত অগম্য শৈল শিখরের হাসি। আমার মুখ আমি দেখতে পেলাম না। মুখ দেখলে যেন বলতে পারতাম আমি ভালোবাসি। কাকে? সুরে তো সাফল্য এলো না, আসে না। জীবন এমনই আগ্রাসী। সুরায় সে কথা থাক, তবুও কিছু তো বেঁচে যায়। ও শৈল চূড়ায় সূর্যোদয় সূর্যাস্ত স্ফটিকে চমকায়, তোমাকে জাগিয়ে রাখে নক্ষত্র পাষাণ সোপানে। ফাটলের খাজে কোন বালিকার দ্বীপ নিত্যে নিত্যে জলে কাননের পবন বাধায়। চলমান ভালোবাসা এখন হাঁটতে শিখেছে, তার টলমল নিরাভরণ পায়ে শব্দের নূপুর। ভালোবাসা এখন কথা বলতে শিখেছে, দু একটি ধ্বনিতে ব্রহ্মাণ্ড উজ্জ্বল ঘাসের শিশির সান্নিধ্যে। ভালোবাসা এখন আমাকে চিনতে শিখেছে, দু এক পা এগোয়, কখনো পিছোয়, হাসে কাঁদে। ভালোবাসা এখন লুকোতে শিখেছে, পুতুলে ঈশ্বরে, আলো অন্ধকারে, মেঘে জনস্রোতে মেলায়। সে এখন মিশে যেতে শিখেছে নয়ন প্রান্তে বেদনা মহিমায়। সুধেন্দু মল্লিকের কবিতা পাঠে আজকের মতো শেষ কবিতা নির্জন যুদ্ধ। কবিকে কেউ মুক্তিপণ চায় না, যে আধো ময়লা পাঞ্জাবি গায়ে চাপিয়ে পকেটের ভাঙাচোরা পয়সাগুলো গুনতে গুনতে রাত বিরেতে পাড়া বেপাড়ায় জলে জঙ্গলে ঘুরতে ঘুরতে অচেনা অন্ধকারকে ধাক্কা দিয়ে বলে, থাকতে দেবে, খেতে দেবে? আমি কিন্তু বিনা পয়সায় খাই না, থাকিও না। বোমা মাইন রাইফেল ছোড়া চপার হিস হিস করছে, ঝাঁপি খোলা সাপ, তবু গাছে গাছে গা লুকিয়ে থাকা আতঙ্ক সৈনিক হাত বাড়িয়ে দিচ্ছে তাকে। হেসে উঠছে নিঃশব্দে কুয়াশায় শিশিরে। ঘাস ঝলমল করছে ভালোবাসার যুদ্ধে সংগ্রামে। তাকে কেউ অপহরণ করে না। কবির কি আছে যে তাকে অপহরণ করবে? কবির কোনো মূল্য নাই। নমস্কার।